নমস্কার, কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা জ্যোতির্ময়। পটু ঠাকুমার পোশাকে নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না। গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিঁথির বিপুল বৈধব্যনি কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিঁথি, নগ্ন হাতে শীত অন্ধকার, আদিগন্ত কুয়াশা ভেজা জীবন। তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত, রঙের টানাফোড়ন দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধহয় বর্ষা এসে গেল। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং ছুটে। এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার। ও পাড়া থেকে নন্দ এসে বসত ঠাকুমার দাওয়ায়, অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলু চুল। নন্দ জানতে চাইত, অসুখের কুড়ি ধরেছে ঠাকুমা, গন্ধ পাচ্ছে যেন আকাশের রামধনু মিশেছে মহুয়াবনের দিগন্তে, কৃষ্ণচূড়ার ডালে এসে বসেছে সেই পদফোলা নীলকণ্ঠ পাখি। নন্দ গান শোনাত ঠাকুমাকে, আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়। ঠাকুমা ভাস্ত চোখের জলে, আলোক ধারা যে চোখেও দেখলি না বা, দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না জামিনীরায়। নন্দ জেদ করত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে। সে না হয় দিলাম, রং দেবে কাকে? তোমাকে, রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু। যায়রা বলে, করছো কি, পরো জন্মে যে কানা হয়ে জন্মাবে। পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাস কর পৃথিবী। অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জোড়া রামধনুর খেলা দেখে, আর পরন্ত বিকেলের নিখিল করা মোমবাতি রং। বলতে ভুলে গেছি, এখনো কে নন্দু বলে ডাকলে খুব রাগ করে।